সো গাইস, কেমন আছেন আপনারা সবাই? আশা করি আপনারা সবাই ভালো আছেন। এই মুহূর্তে কিন্তু আমি যাচ্ছি ডগরতলির দিকে। সেদিকে আগে একটা বিল ছিল, সেখানে অনেক পানি ছিল। তো এখন সেদিকে যাব, গিয়ে দেখবো যে আসলে কি অবস্থা। এখন তো শুষ্ক মৌসুম, এখন অবশ্যই কীরকম জায়গা দেখতে হয় সেই জায়গাটা। তো চলুন আমার সাথে যাওয়া যাক সেই দিকে। সো গাইস, কেমন আছেন আপনারা সবাই? আশা করি কিন্তু আপনারা সবাই ভালো আছেন। আপনি এখন দেখতে পারতেছেন আমি এখন যেখানে আছি, এটা হচ্ছে ডগরতলি বিল। এর আগেও আপনাদেরকে এখানে নিয়ে আসছিলাম, তো আজকে আবারও আসলাম। তো আগে যখন আসছিলাম তখন কিন্তু এখানে পুরোপুরি পানিতে ভরপুর ছিল, একেবারে আপনার বর্ষা মৌসুম ছিল সেই সময়টায়। এই কারণে আশেপাশে কিন্তু পুরোপুরি পানি ছিল। কিন্তু এখন এই মুহূর্তে যে এখানে কিন্তু বর্ষার সিজন না, এখন শীতের সিজন, তাই বৃষ্টি বাদল নাই, এই কারণে কিন্তু পানিও একেবারে নামাই গেছে। তো একবার আপনাকে দেখাবো যে পানি আসলে কত বেশি ছিল এখানে, আর এই রাস্তাটা কত উঁচা ছিল। তো যেই সময়টা এখানে আসছিলাম সেই সময় কেবলমাত্র রাস্তা তৈরি করছে, রাস্তাটা পুরোপুরি বসে নাই। এর মধ্যে রাস্তা সমান প্রায় পানি উঠে গেছিলো। তো এই কারণে কিন্তু রাস্তার যে ইটগুলো আছে সেই ইটগুলো কিন্তু একটু ভাঙাচোরা। আমার পিছনে যে দেখতেই পারতেছেন হয়তো বা ভেঙে গেছে বা ওই যে আগলা হয়ে গেছে, যেহেতু পানির চাপ বেশি ছিল। তো এখন অবশ্য সেটা দেখাই যেতেছে। আর এখানে যে এত পরিমাণ পানি হইতো এটা আমি আসলে জানতামই না। তখন অবশ্য আমি গোসল করতে চাইছিলাম এখানে, কিন্তু গভীরতা নিশ্চিত ছিলাম না বলে আমি গোসল করি নাই, কারণ আমি নিজেও সাঁতার জানি না। তো আর এখন যখন এটার গভীরতা দেখতেছি তখন দেখে মনে হচ্ছে যে হ্যাঁ, আমার সিদ্ধান্ত কিন্তু ঠিকই ছিল। এত গভীরতায় আসলে কোনোভাবেই গোসল করা সম্ভব না, মানে আমি তো সাঁতার জানি না, বুঝেন নাই, এই কারণে। তো আমি আপনাদেরকে একটু গভীরতা দেখাই, দেখেন, দাঁড়ান। এই হচ্ছে রাস্তার অবস্থা। রাস্তার কি অবস্থা দেখতে পাচ্ছেন, আর এইদিকে গভীরতাটা দেখেন কতখানি গভীরতা। মোবাইলে আপনি বুঝতে পারতেছেন না, কারণ মোবাইল তো অনেকটা জুম করে নিয়ে আসে, ক্রপ করে নিয়ে আসে, কিন্তু গভীরতা কিন্তু অনেক বেশি। আর এদিকে পাশ দিয়ে কিছু ফুল ফুটছে, সরিষা ফুল ফুটছে, এখানে অল্প কিছু পানি আছে। আর প্রাকৃতিক পরিবেশের কথা যদি বলি, সেটা আগের মতোই সুন্দর, এটা নিয়ে কোনো কথা নেই। কিন্তু এখানে একটা এই যে এটাকে কি বলে, ইটের ভাটা, এই ইটের ভাটা আছে, এটা পরিবেশ দূষণ করতেছে, দেখেন ধোঁয়া বের করতেছে। আর ওইদিকে ওই যে টিলা করা মাটি আছে, সেই মাটিগুলো কেটে কেটে সেখান থেকে ইট বানাচ্ছে। যাই হোক, তো তখনকার অবস্থা এখনকার অবস্থা পুরোপুরি ভিন্ন। সেই সময় ছিল পানি, এই সময় তো আর পানি নাই। আমি অবশ্য আমার একটা সাইকেল আছে, সেই সাইকেলে করে আসছিলাম। যা আসার সময় তো টুকটাক ভিডিও করছিলাম, ওটাও দেখছেন। তো এবারের কথা যদি বলি যে দেখেন এত পরিমাণ যে পানি হবে এখানে, এটা কিন্তু আমি কোনোভাবেই জানতাম না। আমার পুরোপুরি ধারণার বাইরে ছিল এত পরিমাণ পানি যে হতে পারে। হয়তো আমি তখন মরেই যেতাম যদি এখানে নামতাম, কারণ আমি জানি না যে এত খাড়া একটা ঢাল হবে এখানে, অনেক খাড়া ঢাল এটা। তো এই ছিল মূলত আজকের ভিডিও। বেশি সময় নষ্ট করা যাবে না, যেতে হবে কর্মস্থলে, কাজে যেতে হবে। কাজে যাওয়ার সময় অলরেডি হয়ে গেছে, তো যাই সেদিকে। ছোট ছোট ব্লগ দেই, সবসময় পাশে থাকবেন, এটাই চেষ্টা করি।